আমাদের ওই দিকটাই যেতে হচ্ছে, চলে আসছে আমাদের উপরে। Oh my God! Cannot believe it. আমার ক্যামেরাটা দাও। খুলে তো ক্যামেরার পাত্র তো করো আর আলাদা করো। তোমার বলে তো সব বন্ধ হয়ে যাবে। তো থামবো না আমি জানলা দেখতে। তুমি চালাবো। এখানে দাঁড়া। না দাঁড়ালে আমরা আটকায় যাবো। রাস্তা ব্লক। শুধু আমরা ওই গাড়িটাও কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে। আমরা দুইটা গাড়ি আছে। There's only 2 cars. আর কেউ নাই এখানে। বিরাট একটা ট্রাক কিন্তু অনেক স্পিডে যাচ্ছে। Because they have to get rid of that thing. It must be knowing about this thing happens here. এর মধ্যে পড়লে আমরা দেখো দেখতেই পাবো না কিছু, অন্ধকার একদম। দেখো কি আমাদের মনে আগুন লাগছে এই অবস্থা। বাহ, ছবি তুলেছো? হ্যাঁ বাবা, তুই ছবিতে বাদ দাও। তুমি ভিডিও নাও। আমি নিচ্ছি। তুমি চালাও, দরকার নেই, তুমি চালাও। আমি নিচ্ছি, এটা ক্রস করতে হবে আমাদেরকে। অবশ্য এটা ওইদিকে যাচ্ছে, আমরা চলে যাবো। আবার সামনে গাড়ি আছে। আমাকে দিয়ে দেবে, তুমি দেখ, চাল গাড়ি চালাও। আমরা চলে যাবো, ওইটার আগে চলে যাবো, পৌঁছাবার আগে চলে যাবো। বলা যায় না, আমরা তো বাইরে যাবো। কোন বাইরে যাবো? আমাদের দিকে আসতেছে, অনেক দূরে ছিল। আমরা কি করবো? আরে ভয় পাচ্ছ কি জন্য? আরে গুগলে জিজ্ঞেস করো না। মা, রিল্যাক্স। এদিকে আসতেছে, বন্ধ হয়ে যাবো। ওই যে গাড়িটা ওখানে যে দাঁড়াচ্ছে, এদিকে আসতেছে। মা, এখন নো প্যাসিং জোন। আমাদের গাড়িকে দেখতে পারবো না পিছন দিকে। এইগুলো দেখার সুযোগ লাকিলি কারো হয়, গাড়িটা দাঁড়াই গেছে ওখানে। লাকিলি কারো হয় এটা দেখার সুযোগ। একটু পাশে দাঁড় করে দিবা। তুমি কেন চুপ করতে পারো? হ্যাঁ, ভয়ের কিছু নেই। এটা এই মিডল ইস্টে সবসময় হয়, দুবাইয়ে হয়। থেকে ডিস্টেন্স রাখো। আব্বা, ডিস্টেন্স রাখছি আমি। না, আরো ডিস্টেন্স রাখো, তার কারণ যখন এই ডাস্টটা চলে আসবে তুমি কিছু দেখতে পারবে না। আমি জানি কিন্তু রাস্তা এখনো দূর আছে একটু। আমি পাস করতে চাই। প্যাস করতে পারবে না, ওটা আরেকটা লেন দিয়ে যাচ্ছে। পাস করতে পারবো, আমাদের ওর ভিতর দিয়ে যেতে হবে। ওকে পাস করতে যাচ্ছি।